Hey everyone, good morning and welcome on second day. कल का दिन हम लोगों ने काफ़ी इन्जॉय किया एज इन शाम तक हम लोग थोड़ा घूमे इधर उधर। हालांकि अंधेरा हो चुका था लेकिन उसके बावजूद भी हम लोग ऊपर वो टेरेस में जो ओपन रूफटॉप टेरेस में वहाँ पर बैठे एंड देन वी हैड सम इवनिंग स्नैक्स टी वगैरह एंड उसके बाद फिर हम लोग नीचे आ गए थे बिकॉज ऑब्वियसली गाँव का इन्वायरमेंट है और चारों तरफ बिल्कुल कहते हैं ना सन्नाटा हो चुका था बिकॉज सिटीज़ में शाम को लाइक 7:30-8 बजे हमारे लिए शाम होता है, उनके लिए रात होता है ऑलमोस्ट बिकॉज उनका डिनर प्रिपरेशन ऑलमोस्ट रेडी हो चुका होता है। तो हम लोग नीचे आ चुके थे एंड टमी इतना फुल था बेसिकली कि हम लोग मतलब डिनर भी हम लोग थोड़ा लेट करना चाह रहे थे। सो बिकॉज ऑफ दैट हमने रूम सर्विस ऑर्डर कर लिया। हम लोग शाम को बहुत ज़्यादा घूम नहीं पाए। मैंने जो नाइट व्यू दिखाया रिजॉर्ट का वो आपने देखा होगा, मुझे बहुत अच्छा लग रहा था बिकॉज़ वहाँ पर चारों तरफ इतनी लाइटिंग और मतलब इन्होंने जिस तरह से किया हुआ है सारे कॉटेजेस को लाइट से बिल्कुल डेकोरेट किया हुआ है। जो तालाब है छोटा सा, जो छोटा वाला तालाब है वहाँ पर उन्होंने चारों तरफ छोटे छोटे लाइट्स लगा रखे हैं। हालांकि अंधेरे की वजह से ज़्यादा दिख नहीं रहा था बट मुझे वो जो उन्होंने जो पेडेस्ट्रियन जो मतलब जो पेवमेंट उन्होंने जो बना के रखा हुआ है छोटे छोटे लाइट से, दैट वाज रियली ब्यूटीफुल। तो मैं वहाँ पर इवनिंग का व्यू वही वैसे ही ले रही थी एंड फिर मैंने सोचा चलिए ठीक है, शाम के टाइम पे बहुत ज़्यादा एक्सप्लोर नहीं कर सकते ऑब्वियसली। तो डिनर हम लोगों ने कर लिया, थोड़ा सा लेट ही किया था बट देयर वर नो सच एक्टिविटीज़ क्योंकि हम सोच रहे थे कि ठीक है थोड़ा सा शाम को रिलैक्स कर लेते हैं, थोड़ा सा इंस्टा पे अपलोड वगैरह कर लेते हैं एंड देन सुबह को उठ के फिर उसके बाद थोड़ा सा घूमेंगे क्योंकि उस टाइम पे ऑब्वियसली अभी ब्राइट भी है और डे लाइट में थोड़ा सा मैं आप लोगों को दिखा पाऊँगी, मैं खुद भी थोड़ा सा घूम पाऊँगी। तो अभी हम लोगों ने सुबह को उठ के ब्रेकफास्ट कर लिया है। वी हैड आर ब्रेड टोस्ट एंड देन टी एंड यहाँ पर जैसे साथ में स्वीट्स भी देते हैं। तो वी हैड आर ब्रेकफास्ट। अभी मैं जा रही हूँ यहाँ पर जो मुझे असिस्ट करने वाले हैं आज का दिन, तो ही सेड कि वो ब्रेकफास्ट का जैसे ही राउंड ख़त्म हो जाता है देन ही विल जस्ट टेक मी टू दैट फार्म। तो अभी मैं वहाँ पर जा रही हूँ वो भाई साहब को बुला के, फिर आई एम गोइंग देयर और साथ में मैं आप लोगों को लेके चलती हूँ। अभी फ़िलहाल आप लोग सुबह का ये जो नज़ारा है ये देख सकते हो, इट्स सो ब्यूटिफुल। आई मीन हर एक कदम कदम पे मुझे ऐसा लगा कि इट्स सो पिक्चर परफेक्ट कि मतलब सिर्फ व्लॉग ही नहीं, लाइक मुझे ऐसा लग रहा है कि हर एक पेड़ पौधे का मैं फ़ोटो लूँ। सो एनीवेज लेट्स गो, आई विल शो इट टू यू एंड जस्ट स्टे ट्यून्ड विथ मी। अगेन जस्ट रिमाइंड यू, इफ यू हैवंट सब्सक्राइब टू माई चैनल येट सो प्लीज़ डू जॉइन मी एंड सब्सक्राइब एंड लेट मी नो अबाउट योर कमेंट्स इन द कमेंट सेक्शन ऑफ कोर्स एंड डू लाइक एंड शेयर ऑल्सो। ठीक है चलो लेट्स गो। জামরুল এগুলো সব কটা? সব এগুলো সব জামরুল। আচ্ছা জামরুল তো এই বর্ষার সময় হয়, মানে এখন মানে সব মানে নষ্ট হয়ে গেছে, মানে সিজন চলে গেছে। আচ্ছা সিজন চলে গেছে, কিন্তু আমরা মার্কেটে কিন্তু বর্ষার সময় পাই। ওগুলো হচ্ছে আপনার স্টোর করা থাকে সেই সময় পাচ্ছেন। হ্যাঁ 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 ডাইরেক্ট পাচ্ছেন। আচ্ছা তাহলে হয় কোন মাসে? বেসিক্যালি হয় গরমকালে পুরো। আচ্ছা পুরো গ্রীষ্মের সময় একদম এক্স্যাক্ট সামারের সময়, তার মানে বর্ষার সময়টাতে একটুখানি বর্ষার সময় এগুলো আর কি মানে একটু পড়ে যায় ঝরে যায় এগুলো। আচ্ছা আমরা আবার জামরুলকে, হ্যাঁ হচ্ছে আপনার মানে আছে স্টোর করা। আচ্ছা আমরা জামরুলকে আবার বর্ষার সময়কার ফল মানে এই সময়টাতেই মানে ইউজুয়ালি শুরুর দিকে আপনি মানে এটা বেশি পাবেন। হ্যাঁ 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 মানে গরম গ্রীষ্ম শেষ সামার শেষ বর্ষা শুরু সেই সময়টা ওই সময়টায় পাওয়া যায়। আমি আগে একটু পরিচয় করিয়ে দিই, ইনি হচ্ছেন সন্তুদা, ইনি আমাদেরকে এই রিসর্টের মানে এনার কথাই আমি একটু আগেই বলছিলাম
যে ইনি আমাদেরকে এখানকার যত ফার্মিং হয়, যতগুলো গার্ডেন আছে, ভেজিটেশন আছে, উনি আমাদেরকে একটু রেসপন্সিবিলিটি নিয়ে সব গাইড করে দেখাবেন। বিকজ এখানে এত জায়গা আছে যে নিজে ঘুরে দেখলে সেগুলো সম্বন্ধে, অবভিয়াসলি এটা যে জামরুল গাছ আমিও জানতাম না, উনি এরকমভাবে একটুখানি গাইড করিয়ে দেবেন যেটাতে আমরা অনেক কিছু শিখতে জানতে পারবো, এখানকার সম্বন্ধে জানতেও পারবো, প্লাস অনেকগুলো ছোটো ছোটো জিনিসগুলো আমরা জানতে পারবো যেটা আমরা নিজেরা সাধারণত না জানি না। তো চলুন এখন আরেকটু এগিয়ে গিয়ে আস্তে আস্তে এবার দেখতে থাকি গার্ডেনটা। ওই যে জামরুল ওখানে পড়ে রয়েছে আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ ছোটো ছোটো খুব মানে এ পড়ে রয়েছে, এমনি দেখা যাচ্ছে খালি চোখে। এটা কি, এটা কিসের? লাউয়ের, লাউয়ের ছোট ছোট ফুল এসেছে, লাউ আছে, লাউ হয়ে আছে, লাউ হয়ে আছে দেখা যাচ্ছে। হ্যাঁ এ হই তুই সামনেই তো, বা আমি মানে নিজের জীবনেও আমি সত্যি সামনে দেখিনি কোনোদিন এরকম ভাবে, বা আচ্ছা এখান থেকেই তো, এই তো শুনে মনে পড়লো এখান থেকেই বোধ হয় কিচেনের সমস্ত ভেজিটেবলগুলো সাপ্লাই হয়। তো আমাদের এখানে যা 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 সমস্ত কিছু সবজি থেকে আরম্ভ করে সব কিছুটাই আমাদের কিচেনে রান্নার কাজে লাগে। আর এখন যেরকম সিজন চলছে, ধরুন লাউ, ঝিঙে, চিচিঙে, বটবটি, কড়াই, তারপরে ধরুন উচ্ছে, বেগুন, ঢেঁড়স, এই সমস্ত কিছু এখন এই সিজনে আমাদের এখানে এই জিনিসগুলো পাওয়া যায়। এইগুলো এখানে আপনাদের নিজেদের অর্গানিক না? ওই ওই তো ওখানেও আমি দেখতে পাচ্ছি বেশ, ওই মানে ওই লাউয়ের আরেকটা প্রজাতি আর কি, আরেকটা প্রজাতি লম্বা যেটা, যে প্রজাতিটা, হ্যাঁ বাহ, অনেক তো জায়গা জুড়ে, কিন্তু প্রচুর জায়গা জুড়ে, 65 বিঘা আচ্ছা আছে আমাদের, আচ্ছা পুরোটাই বাউন্ডারি ওয়াল করা আছে। হুম হুম, আর সবজি থেকে আরম্ভ করে আপনার দেশি মুরগি, হুম হুম হুম, এগুলো ফার্মিং ও হয়, তাল হয়ে আছে, আচ্ছা হ্যাঁ এই তো এখন তালের বড়া খাওয়ার সময়। আরে হ্যাঁ প্রচুর তাল হয়ে আছে এই গাছটাতেও, ওই গাছটাতেও, আর অনেক গাছ আছে দেখলাম। এগুলো কি আপনাদের কোনো মাস এতে বিক্রি হয় নাকি? কালকে ওই দিনেশে বলছিলেন বোধহয় রিলায়েন্স বা, হ্যাঁ আমাদের কোথাও আপনাদের ওই অপর্ণা ওপেন হওয়ার আগে আমাদের রিলায়েন্স বিগ বাস্কেটে আমাদের মানে সবজি ডেলিভার করা হয়। এখন তো মানে এখানে যা সমস্ত সবজি মানে চাষ হচ্ছে সেটা আমাদের কিচেনে কাজে লেগে যাচ্ছে, হ্যাঁ সেই কারণে আমরা এরপরে আপনাদের এখানে এত ফুটফল বাড়বে, মানে ঠাকুরকে প্রার্থনা করি সবসময় হোক এবং হবে আমি বুঝতে পারছি। তো এগুলো আপনাদের পুরোটা, এই যে এটা বেগুনের ক্ষেত দেখতে পাচ্ছি, কি সুন্দর ছোট ছোট বেগুন হয়ে রয়েছে, ফুল হয়ে আছে, হুম বেগুন হয়ে রয়েছে অনেকগুলো ছোট ছোট জায়গায়, এটা পুরোটা বেগুনের ক্ষেত, খুব সুন্দর। কিন্তু আমি সত্যি বলতে আমি এরকম এত কাছ থেকে এবং নিজে চোখে দেখিনি, আমি ভিডিওজে অনেক জায়গায় দেখেছি, ওখানে বেগুনগুলো বেশ বড় বড় হয়ে রয়েছে। এখানেও লাউ, এত প্রশস্ত ভেজিটেশন আমি সত্যি দেখিনি। তাহলে কি নিজেদের কিচেনের ইউজ বাদেও আপনারা আর সেল করার এখন এ পান করি, মানে এখন হয়ে ওঠে? ওনারা নিজের পছন্দ মতন এখান থেকে সবজি অর্ডার করেন, অর্ডার করেন, হ্যাঁ আমার এই সবজিটা লাগবে, হুম হুম, যারা এই চাষবাসের ডিপার্টমেন্টে আছে, যেমন মহিলারা আছে, তা ওনাদের কাছে বললে সবজিটা একদম ফ্রেশ টাটকা গাছ থেকে তুলে ওনাদেরকে দেওয়া। এটা কিন্তু ভাবতে ভালো লাগছে, কালকে যে আমরা লাঞ্চে যে শুক্তো খেলাম, বেগুন খেলাম, আশা করি এখানকারই এ ছিল, মানে এই জিনিসটা আমরা জেনারেলি ঘরে করে থাকি যে বেশ ভেজিটেবল গার্ডেনিং করবো, আর নিজের গার্ডেনের থেকে নিয়ে মানে এটা এখানে সত্যি আমার খুব ভালো এক্সপিরিয়েন্স লাগছে। এগুলো কি কলা গাছ নাকি? এগুলো কলা গাছ, এখনো ছোট রয়েছে, তার মানে এগুলো বাড়বে, এগুলো বেশি বড় হবে না, এগুলো সিঙ্গাপুরি কলা, আচ্ছা আপনার খুব বেশি হলে 6 ফুট থেকে 6.5 ফুট হাইট হবে, আচ্ছা আচ্ছা, তার মানে ওইটা যেটা হয়ে রয়েছে ওটাই ম্যাক্সিমাম হাইট, হ্যাঁ এবারে ও কাঁদি হবে, কলার কাঁদি হবে, হ্যাঁ হ্যাঁ সিঙ্গাপুরি কলা, আচ্ছা এগুলো সবেদা গাছ ছোট ছোট, ও এটা তো সিজন বোধ হয় শীতের দিকে হবে, হ্যাঁ বাহ, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা এটা ঝিঙের এতে চলে আসলাম আমরা সেকশনে ছোট ছোট ঝিঙে হয়ে আছে হ্যাঁ এখন জাস্ট ছোট ছোট হচ্ছে এই ছোট ছোট ফুল ধরেছে হ্যাঁ এখনো ছোট রয়েছে এগুলো অনেক হয়েছে আহা এগুলো আজকে লাঞ্চের বন্দোবস্ত এখন এসে বুঝতে পারছি এগুলো একদিন একাদিনের সময়ের ব্যাপার নয় এটা একটু সময় নিয়ে আসতে হয় আচ্ছা ওটা আবার হ্যাঁ আচ্ছা প্লান্টেশনের জন্য কাজে লাগে কোনটা আচ্ছা তার মানে এইটুকু জায়গার মধ্যে কিন্তু অনেক কিছু হয়ে হয়ে রয়েছে হ্যাঁ ওই ঝিঙের মতনই বা এটা বেশ বড় একটা পুকুর এই পুকুরটা সম্বন্ধে বোধ হয় মা বলছিল জাল দেওয়া হয় মাছ তোলা হয় এক একটা কাতলা মাছ আপনার 4 কেজি 5 কেজি ইস আমার ওটা দেখার খুব ইচ্ছে ছিল অবভিয়াসলি ওটা রোজ বা এই সময় তো সম্ভব না ওটা ভোরের দিকে স্যাটারডে করে মানে জালটা দেওয়া হয় খালি চোখে বেশি ভালো দেখা যায় অনেক সময় এই যে এখানে ঢেঁড়স হয়ে রয়েছে রাইট ঢেঁড়সটা তো ঠিক আছে সবজিটা অনেকেরই ফেভারিট বাট ফুলটা দেখতে খুব সুন্দর কিন্তু বেশ জবা ফুলের মতন দেখতে বাহ তাহলে তো প্রচুর আচ্ছা এটা এখন তো সিজন হতো এই গরমকালটা ঢেঁড়সের গরমের সিজন হ্যাঁ যার জন্য প্রচুর হয়ে রয়েছে ভালো রকম হয়ে রয়েছে এটা এই জায়গাটা শুকিয়ে গেছে এগুলো কি বোধহয় আবার দ্বিতীয়বার অন্যরকম হ্যাঁ ঘুরিয়ে যেটাকে বলে ওটাকে কি বলে যেন কি ফার্মিং বলে ওটাকে ক্রপ সাইক্লিং বলে বা কিছু একটা এরকম একটা শব্দ আছে ইংলিশে যেটাকে মানে বলে ওটাকে ঘুরিয়ে যেটা মানে আরেকটা সবজি রোটেট করে আর কি এখানটাতে শুধু আপাতত ঢেঁড়স রয়েছে তাই তো হ্যাঁ ওইদিকেও হয়ে আছে আপনার ওইদিকে ওইদিকে কি ঢেঁড়সের ক্ষেত আছে নাকি ক্ষেত আছে আচ্ছা এখানে আপনার শশা শশার ক্ষেত আছে আচ্ছা বাহ খুব সুন্দর আর কিছুদিন পরে কাশফুলে ভরে যাবে হ্যাঁ কাশফুল অলরেডি দেখতে পাচ্ছি শরতের টাইম তো এসেই যাচ্ছে প্রায় কিছু মাসের মধ্যে আপনাদের হয়তো অনেক গেস্ট কিছুদিনের মধ্যে সময়ের সাথে সাথে আরও বাড়তে থাকবে কিন্তু এটা একটা রিকোয়েস্ট এটা যত যেরকম ন্যাচারাল আর অর্গ্যানিক এই যে থিমটা রেখেছেন না ক্ষেতের সাথে এই ফার্মিংয়ের সঙ্গে এটাকে এইভাবে ধরে রাখা কারণ এটাই কিন্তু আপনাদের মানে বলে না ইউএসপি হ্যাঁ আসলে ম্যাম আমাদের গ্রাম বাংলা রিট্রিট এটাকে আপনার অ্যাগ্রো ট্যুরিজম ফার্ম হিসেবে আমাদের হ্যাঁ হ্যাঁ সেখানে আমরা যদি মানে চাষবাসটা যদি আমরা দেখাতে পারি সেখানে গ্রাম বাংলা তো কিন্তু তো জেসে শুধু দানে হম লোগো বাতায়া কি এ জো চারো তরফ জো হম খেত দেখ পা রহে হ্যাঁ জিতনে ভি ভেজিটেশনস ইহাঁ পে হ্যাঁ ইনকে কিচেন মে ইয়ে সারে ভেজিটেবলস ইহিঁ সে জাতে হ্যাঁ সো জেসে কি ইসিলিয়ে দিস ইজ আ রিজন কি ইয়ে হমেশা কহতে কি জো ভি আপ লঞ্চ মে খাওগে জো আপ ডিনার মে খানা পছন্দ করেঙ্গে ও আপ থোড়া সা অ্যাডভান্স মে বতা কে রখো সো দ্যাট দে ক্যান ফেচ ইট ফ্রম দেয়ার গার্ডেন মতলব জো ইনকা জো ভেজিটেবল ফার্ম হ্যাঁ ইহাঁ সে ফেচ কর সকে ক্যোঁকি জ্যাদাতর সবজিয়াঁ জো হ্যাঁ ইনকে খেত সেই যাতে হ্যাঁ অ্যান্ড আই এম রিয়েলি ইম্প্রেসড মতলব মানে আপনি আঁখো সে ইতনে ক্লোজ সে মানে বহুত কম এসে দেখা তো ইনকা জো বড়া সা তালাব হ্যাঁ যা পর ফিশিং হতি হ্যাঁ খ্যার অভি থোড়া সা ডে টাইম হো চুকা হ্যাঁ সুবহ কে 10-11 বজে ইস টাইম পে জ্যাদাতর ফিশিং নেই হতি হ্যাঁ ফিশিং কাফি আর্লি মর্নিং মে হোতা হ্যাঁ উসকে আলাওয়া জো ইনকে ইহাঁ পর জেসে বানানা প্ল্যান্টেশন হ্যাঁ আর জো দূসরে ভেজিটেবলস হ্যাঁ ইয়ে সব কুছ ইহিঁ সে যাতে হ্যাঁ আর কাফি ওয়েসে ক্যামেরা আই ডোট নো জাস্টিফাই কর পায়ে কি নেই বট ইহাঁ পর কাফি ম্যাসিভ কোয়ান্টিটি মে হ্যাঁ সব কুছ তো আচ্ছা লগ রা থা ইয়ে দেখকে আর মেরা ভি ইনকো ইয়ে কেনা থা কি আগর ইফ ইউ ওয়ান্ট টু কম ফর কহতে হ্যাঁ কি হওয়া পানি বদলনে আও আর আগর আপনি হেলথ কে লিয়ে আও সো নন ক্যান বি বেটার দ্যান দিস তো ইহাঁ পর আও আপ ইফ ইউ স্টেইং ইন কলকাতা দেন বেটার ফর ইউ তো
क्योंकि ये काफ़ी बजट ट्रिप है, आप पब्लिक ट्रांसपोर्ट से भी आ सकते हो। उसके अलावा देयर विल बी गुड लाइक सर्विस फैसिलिटीज़, इनका जो हॉस्पिटैलिटी है इट्स टू द नेक्स्ट लेवल। सो चलिए आगे थोड़ा और देख लेते हैं। অতটা ক্ষেতের মধ্যে আপনারা গিয়ে ওখানে করেন, কি সুন্দর লাগলো জায়গাটা, যেমন ক্ষেতটা দেখে ভালো লাগলো। আর অনেক ধৈর্য নিয়ে ওইগুলো করতে হয় তাই না, একটু করে করতে হয়। কোথায় ধান চাষ হয়? মাঠে হয়, এখানে কাছাকাছি। হ্যাঁ, আচ্ছা, খুব ভালো, খুব ভালো, রাসায়নিক চলে না তো। খুব ভালো লাগলো আপনাদের সঙ্গে দেখা করে, আরো ভালো লাগলো। ঠিক আছে, আসি। হ্যাঁ হ্যাঁ, আমি এটা তখন দেখে আমার মনে হচ্ছিল, বাট আমি এই মানে খুব একটা এক্সপার্ট নই এগুলোর ব্যাপারে। ছোট্ট ছোট্ট কর্ন হয়ে রয়েছে, এটা শীতের সময়কার বোধ হয়, তাই না? শীতে বোধ হয় এই যে ছোট্ট ছোট্ট হয়েছে। বরবটি, ওই তো ছোট্ট ছোট বরবটি হয়ে রয়েছে, দেখো। আহা, দেশি উচ্ছে গাছ, ওই ছোট ছোট যেগুলো হয় না, ওই তো। হ্যাঁ, হয়ে রয়েছে। শীতকালের সময় এই আপনার এই সামনের এখানে আপনার বেগুনি, বাঁধাকপি, ফুলকপি, তারপর আপনার ব্রোকলি, চাইনিজ ক্যাবেজ, রেড ক্যাবেজ হয় শুনেছি তো। ফুলকপিও কি মানে রেড ইয়ে হয়? রেড বেগুনি কালারের, বেগুনি কালার হয়? আচ্ছা, এটা জানতাম না তো। ফুলকপি, বাঁধাকপি, আচ্ছা, ব্রোকলি জানি, ব্রোকলি তো জানতাম। আর তারপর একদম হলুদ ফুলকপি হয়, একদম হলুদ। আচ্ছা, একদম দেশি যেটা বোধ হয়? না, দেশিটা আপনার হচ্ছে একটু সাদা টাইপের। আচ্ছা আচ্ছা, একদম হলুদ। আচ্ছা, এগুলো সব শীতের সবজি। মাঝখানের এই জায়গাগুলো, এই জায়গাটা এখন ঘাস হয়ে রয়েছে, এই জায়গাটা বোধহয় ক্লিন করে তখন বোধহয় ওই শীতের ফার্মিংটা, উইন্টার ফার্মিংটা। আপনার তরমুজ থেকে আরম্ভ করে সবকিছু চাষ। তাহলে তো শীতের সময় এই কটেজগুলোতে মানে দুজন যদি থাকে তাদের, তাহলে এই ছোট কটেজটা করলে ভালো হয়, চোখের সামনে। হ্যাঁ, ভিউটা সামনে থেকে পুরো ভিউটা দেখতে পাবে। ওকে, সো আই উইল ইন্ট্রোডিউস ইউ উইথ আমির দা। আমির দা এখানকার এস্টেটের ম্যানেজার, আর অলরেডি সন্তুদার সঙ্গে আমাদের দেখা হয়ে গেছে। সন্তুদা আমাদেরকে গাইড করে সব জায়গাগুলো ঘুরিয়েছেন। তাহলে এবার আমরা একটুখানি আমিরদার সাথেও কথা বলে নেব, সন্তুদার সাথেও সবার সাথে কথা বলে নেব, উনি একটু আমাদেরকে এখানকার ব্যাপারে একটু মানে আরও ডিটেলে ইনফরমেশন, যেটা কলকাতায় যারা আমরা থাকছি বা আরও কলকাতার বাইরেও, লাইক ইফ ইউ ওয়ান্ট টু কাম ফ্রম আউটসাইড ওয়েস্ট বেঙ্গল, দেন অলসো ইটস ওকে, হি উইল গাইড আস টু ইচ অ্যান্ড এভরি বিট অফ লাইক কি করে ট্রাভেলিং করতে হয়, কি করে কনভেন্সটা থাকবে, অ্যান্ড হাউ টু রিচ, অ্যান্ড এভরি আদার ডিটেল দ্যাট আই কুড নট প্রোভাইড ইউ। সো ফার্স্ট অফ অল, নমস্কার সকলকে, এটা আমাদের গ্রাম বাংলা রিট্রিট, সবাইকে স্বাগত। মূলত এটা আমাদের গ্রাম বাংলা রিট্রিট, এটা অ্যাগ্রো ট্যুরিজম রিসর্ট, বাই দ্য ওয়ে যেটা বলছিলাম। তো এখানে আমাদের সিজনাল ভেজিটেবল থেকে শুরু করে, ফর এক্সাম্পল আপনি উইন্টার সিজনে উইন্টার ভেজিটেবলস বলুন, ফ্লাওয়ার্স বলুন, রেনি সিজনে বা গরমকালে বা সামার সামার টাইমে যত রকম সিজনাল ভেজিটেবলস আছে, ফার্স্ট অফ অল আমরা সেটাকে এখানে মানে প্রডিউস করি বা উৎপাদন করি, যেটা বলা যায় এক কথায়। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের এখানে ফিশ ফার্মিং আছে, হেন ফার্মিং আছে, ডাক ফার্মিং আছে, ইন ফিউচারে আমাদের গোট ফার্মিংয়েরও প্ল্যানিং আছে। ইট উইল টেক সাম টাইম বিকজ উই জাস্ট স্টার্টেড সিন্স December 2022. So we have a plan in future. তো তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা মানুষ এখানে এসে আমাদের এই এগ্রিকালচারটাকে উপভোগ করতে পারবেন। শুধু তাই নয়, যদি কেউ মনে করেন যে এখানে এসে থাকবেন, দ্যার ইজ এ থ্রি কাইন্ডস অফ রুম, ফর এক্সাম্পল ওয়ান সিঙ্গেল কটেজ রুম, দ্যার ইজ অ্যানাদার ডাবল রুম কটেজ, দ্যার ইজ অ্যানাদার ডিলাক্স রুম। সো প্রত্যেকে আসতে পারবেন, তো ফ্যামিলি নিয়ে যদি কেউ আসেন, ই ক্যান চুজ এন বাই ডিলাক্স রুম অর ডাবল কটেজ রুম। যদি কেউ ধরুন দুজন আসবেন, হাজব্যান্ড ওয়াইফ, তার সঙ্গে কিডস থাকবে, সিঙ্গেল কটেজ রুম নিতে পারেন। এবং যেটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার, মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার, যে আমরা যে খাবার এখানে খাওয়া দাওয়ার প্রোভাইড আমরা করে থাকি, খাওয়া দাওয়ার যে প্রোভাইডটা আমরা করি সেটা টোটালটাই আমাদের ফার্ম থেকে। ফর এক্সাম্পল যত রকমের ভেজিটেবলস বলুন, ফিশ ফার্মিং, যেমন ধরুন আমাদের থালি সিস্টেমে আছে, খাওয়া দাওয়া আলাকাটে আছে, কাতলা আছে, ঠিক আছে, রুই আছে, পমফ্রেট, যেটা রিভার ফিশ সেটা তো আর সম্ভব না এখান থেকে, মৌরলা মাছ বলুন, টোটালটাই আমরা এখান থেকে সার্ভ করি। মানে ফার্ম টু ফোক, আমাদের এখানে 3 বিঘা পুকুর আছে, পয়েন্ট আছে, সেই পয়েন্ট থেকে আমরা
ওরের বেলা যেটা জালের মাধ্যমে মাছটা ধরা হয় এবং সেগুলোই পাতে পরিবেশন করা হয় গেস্ট। শুধু তাই নয়, আমাদের একটা টেরেস লজ আছে, ব্যাক অফ মাই ইউ ক্যান সি দিস ওয়ান, দিস ইজ দ্য টেরেস লজ। ফর এক্সাম্পল, আপনারা যদি একটা টাইম 30-40 জন একসঙ্গে গেট টুগেদার বলুন বা বার্থডে কনফারেন্স ঠিক আছে করতে চান, সেটা একসঙ্গে অবশ্যই আপনারা, এটা এটার নাম হচ্ছে ঠাকুমার ঝুলি। ঠাকুমার ঝুলিটা আপনারা বুক করে নিতে পারেন। এবং মোস্ট ইম্পর্টেন্টলি, যেটা সাধারণত খুব রেয়ার পাওয়া যায় কোনো রিসর্টে বলুন বা কোনো বিজনেস হোটেলে বলুন, সেটা হচ্ছে ব্যাঙ্কুয়েট হল, যেটা আমাদের দিকটায় আছে উইথ লন, ব্যাঙ্কুয়েট হল উইথ লন, যেটা আমরা বিয়েবাড়ির জন্য প্রোভাইড করে থাকি। একটা টাইমে ধরুন আপনার 500-700-1200 লোক একসঙ্গে মনে করে কলকাতা থেকে বা অ্যাব্রড থেকে, বা যদি কেউ মনে করেন আউট অফ কলকাতা থেকেও যদি কেউ এসে এখানে আমাদের বিয়েবাড়ি অনুষ্ঠান করতে চান, ডেফিনেটলি প্রোভাইড দিস ওয়ান, প্রোভাইড দ্য ব্যাঙ্কুয়েট। তো এই সমস্ত ব্যাপারটাই হচ্ছে আমাদের গ্রাম বাংলার দিকটি। এবং ট্রাভেলসের কথা বলি বা ওয়ের কথা যদি বলি, কীভাবে আসবেন, দেখুন মূলত কলকাতার মানুষ এখানে আসেন, আউট অফ কলকাতা থেকেও আসেন, নন বেঙ্গলিরাও আসেন। তো সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে বাই ট্রেনে যদি কেউ আসতে চান, সেটা শিয়ালদা থেকে বজবজ লোকাল ধরে আপনারা আকরা স্টেশনে নামবেন, আকরা স্টেশন থেকে বাই ম্যাজিক গাড়ি ধরে, ম্যাজিক যেটা মানে কী বলবো, চলন্ত যেটা মানে রাস্তায় আর কি, তো ওই গাড়িটা ধরে আপনারা সোজা আসতে পারবেন দুলালপুর বা খুরিরপোলে, খুরিরপোলে হ্যাঁ, যেটা অ্যারাউন্ড 30 মিনিটস থেকে 45 মিনিট সময় নেয় অ্যাজ পার রাস অফ দ্য রোড, মানে মেট্রো স্টেশন থেকে লোকাল ট্রান্সপোর্ট অ্যাভেলেবেল, হ্যাঁ একদম একদম ইজিলি অ্যাভেলেবেল, ইজিলি আসতে পারবেন। এবং যদি কেউ মনে করেন বাই কার বা বাই বাইক যদি কেউ আসতে চান, ফ্রম ফার্স্ট অফ অল হি নিডস টু কাম জোকা, জোকা হি অর সি নিডস টু কাম জোকা, জোকা পর্যন্ত এসে ওখান থেকে জোকা মেট্রো থেকে ডান দিকে টেক রাইট টার্ন টিল চার্জ টু বিবিধাট, যেখানে বিবিধাট এসে কানেক্ট করবে কল 75 রুট, তো ওখানে এসে বিবিধাট থেকে একটু সামনের দিকে আগিয়ে গেলেই দেখবেন ডান দিকে একটা রাস্তা চলে গিয়েছে, যেটা ছটা মহেশতলা ডান রাস্তা। তো ওই রাস্তায় ঢুকে 2 কিলোমিটারের মধ্যেই আমাদের ওপেন মানে মেন রাস্তার উপরেই আমাদের রিসর্টটা অবস্থিত আর কি, গ্রাম বাংলা দিকটা ডান দিকেই পড়বে। তো খুবই ইজি, কলকাতা থেকে 1 ঘন্টার মধ্যে যদি কেউ সাউথ কলকাতা থেকে আসতে যান, ফর এক্সাম্পল টলিগঞ্জ, বালিগঞ্জ বা যাদবপুর, বেহালা, কাগজপুর থেকে যদি কেউ আসতে চান খুবই কাছে, 45 মিনিট থেকে 1 ঘন্টা লেগে যাবে। কেউ যদি মিডল ক্যালকাটা থেকে আসতে চান বা কলকাতা থেকে আসতে চান, 1.5 আওয়ার তো মানে খুবই কাছে কলকাতা থেকে, আমাদের নর্থ কলকাতা থেকেও মোটামুটি 1.5-2 ঘন্টা ম্যাক্সিমাম উইথ ট্রাফিক আমাদের 2 ঘন্টা লেগেছে। ইফ দ্যার ইজ নো রাশ তো 1.5 ঘন্টা মেট্রো আসলে আশা করি তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যাবে। তো সকলকে উই রিকোয়েস্টিং ফ্রম আওয়ার গ্রাম বাংলা, এভরিবডি প্লিজ কাম এন্ড এনজয় ইয়োর স্টে হেয়ার উইথ লাক্সারি কটেজ রুম, সিঙ্গেল কটেজ যেটা বললাম, সবারই ভালো লাগবে, ফ্রম সিনিয়র সিটিজেন টু কিডস অর কিডস টু সিনিয়র সিটিজেন, এভরিবডি উইল বি স্যাটিসফাই ওয়ার হেয়ার। সো আই রিকোয়েস্ট ফ্রম গ্রাম বাংলা ডিস্ট্রিক্ট টু এভরিওয়ান, প্লিজ কাম ওয়ান ডে ফর এ ডে আউটিং অর ফর এ নাইস ডে মুভমেন্ট, এভরিবডি কাম অ্যান্ড এনজয় আওয়ার। ইয়েস, আমার রিসেন্ট কিছু ইয়ার্সের এক্সপিরিয়েন্সের মধ্যে আমি বলতে পারি, দিস ইজ অ্যাটলিস্ট ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমার এক্সপিরিয়েন্সের মধ্যে ওয়ান অফ দি বেস্ট প্লেসেস, যেখানে ফ্যামিলি এবং হেলথের জন্য ওই হাওয়া জায়গা বদল, আমরা হাওয়া পানি বদল যেটাকে বলি, সো ওটার জন্য প্লাস ফ্যামিলির জন্য প্লাস এনি কাইন্ড অফ লাইক ঠিক আছে ফ্রেন্ডস গ্রুপ, স্টুডেন্টস গ্রুপ, ফর এনি এজ, মানে সবার জন্য ইটস আ ভেরি নাইস প্লেস। আর আমি তো আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবেন, আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সো দ্যাট আমার বন্ধুরা যদি লাইক দে ওয়ান্ট টু গেট ইন টাচ উইথ ইউ, আপনাদের 2-3টে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, ডাইরেক্টলি কথা বলে নেবেন, ঠিক আছে? থ্যাংক ইউ, প্লেজার, থ্যাংক ইউ সো মাচ, থ্যাংক ইউ সো মাচ, আপনাদের আপনারা এত সুন্দর গাইড করলেন, মানে সত্যি অনেক কিছু ভীষণ ভালো লাগছে, থ্যাংক ইউ, ঠিক আছে, প্রিভিলেজ ফ্রম আওয়ার, থ্যাংক ইউ। तो यहाँ खत्म होता है हमारा विलेज रिजॉर्ट ट्रिप। अगर आप सबको मेरा स्टोरी टेलिंग और मेरे वीडियोस पसंद आए हैं तो प्लीज इन्हें लाइक और शेयर कर दीजिए और मेरे चैनल को सब्सक्राइब भी कर दीजिए। बहुत जल्दी आ रहा है मेरा एक और ट्रैवल डायरी, तब तक के लिए सी यू, टेक केयर, बाय बाय।